কবি জয় গোস্বামীর কবিতা হাসি হাসিগুলি হাসিদের। হস ধাতুর হায়ের মধ্যে থেকে বেরিয়ে এলো গম গম, আর তুলোর মতো খণ্ড খণ্ড উড়তে থাকলো আকাশে, যেন সাদা সাদা শরৎকাল উড়ে যাচ্ছে মাথার উপর। তারপর কখন যে তার একটুখানি টুক করে নেমে পড়ল অংশুদের বাড়িতে, সেই বীরভূমে, কেউ জানতেই পারল না। একদিন টান টান করে আমি মেলে ধরলুম আমার চোখের পাতা। তখন তো ভোর, তাই পূব দিকে, মানে তোমার মুখে তখন কি যে জটিলতাহীন অরুণাভা, কি যে অরুণা, কি অরুণ। আমি তো তোমার নাম জানতুম না, তাই অরুণ বলে ডেকে উঠলুম। আর সঙ্গে সঙ্গে তোমার সাদা, অসম্ভব সাদা শাড়ি খুলে গিয়ে আমার চোখের পাতার উপর ঝাঁপিয়ে পড়ল, আর ঝাঁকঝাঁক উড়ে গেল চোখের ভেতর আকাশে। ইঁদুরের পেটের মধ্যেকার অন্ধকার আর উল্টোনো ডেকচির অন্ধকার থেকে শুরু করে সাইকেলের বাতাস ভর্তি টিউবের অন্ধকার পর্যন্ত ঝাঁপ দিয়ে পড়ল তোমার অসম্ভব সাদা শাড়ি। যেমন একদিন হস্তাতুর মধ্যে থেকে বেরিয়ে এসে একটা কাঠবেড়ালি একটুখানি কামড়ে দিয়েছিল তোমার ঠোঁটে, আর তুমি আহ লাগছে বলতে গিয়ে হেসে ফেললে। সঙ্গে সঙ্গে মোরগের লাল ঝুঁটির ওপর নেমে এলো খুব ভারী কুয়াশা। তোমার বাড়ি ঘিরে ধরল কুয়াশারা, এসে দাঁড়ালো তোমার জানলার সামনে। তারপর একসময় হাত বাড়িয়ে টেনে আনলো তোমার মুখের কুচি কুচি তুষার, আর তুমি ঝাঁক ঝাঁক উঠতে থাকলে আকাশে। কোথা থেকে ভেসে এলো তোমার খুলে যাওয়া শাড়ি, যেন টুকরো টুকরো শরৎকাল উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে সাদা সাদা। তারপর কখন যে তার একটুখানি টুক করে নেমে পড়ল অংশুদের বাড়ি, সেই কোন বীরভূমে, কেউ জানতেই পারল না। আসলে তোমাকে আমি মনে মনে মোমবাতি বলে ডাকতুম, সাদা মোমবাতি। তুমি জানতে না। আসলে একদিন আমি তোমার পিঠের একটু উঁচু হয়ে থাকা খুব শান্ত হাড়ের উপরে দেখেছিলুম আরও শান্ত সাদা একটি স্ট্র্যাপ। সেই দিনই হস্তাতুর মধ্য থেকে জেগে উঠেছিল, আর তোমার পিঠের ওই সাদা হাড় থেকে উড়ে এসেছিল আরও সাদা সাপ, প্রিয়তম সাপ, খিলখিল খলখল খণ্ড খণ্ড অসম্ভব শাড়ি। বলো হাসি, কিরকম চাপ চাপ হেসে উঠেছিল ওই হাসিগুলি, হাহাকারগুলি আমাদের সার সার হাসিদের দেখে। না গো, আর কোনোদিন ভালোবাসবো না। কবিতা জয় গোস্বামীর হাসি হাসিগুলি হাসিদের। কবি জয় গোস্বামী, আবৃত্তি পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।